हेलो फ्रेंड्स, वेलकम बैक टू आवर चैनल वर्सेटाइल स्टूडियो मैक्स। आमी सुमंत साहू फिरे एसेछी आबारो कथा मतो। आज आमी जेक्सपोर क्लास स्टार्ट करछी। आज करबो जेक्सपो सिलेबासेर एकटा चैप्टार लज अफ इंडिसेस बा सूचकेर नियमावली। तो सूचकेर नियमावली आमरा क्लास नाइने पढ़ेछी। तो ये चैप्टार करते किछु सूत्रेर प्रयोजन है। तो क्लास नाइनेर मतो अत डिटेल्से जाच्छी ना, ओपर ओपर खाली सूत्रगुलो बोले दिच्छी। ए टू दि पावार एम इंटू ए टू दि पावार एन होले आमरा लिखते पारी ए टू दि पावार एम प्लस एन। आबार दो नम्बरे बोलछे ए टू दि पावार एम डिवाइडेड बाई ए टू दि पावार एन होले आमरा लिखते पारी ए टू दि पावार एम माइनस एन जखन एम ग्रेटर दैन एन। आबार आमरा एटाओ लिखते पारी वन बाई ए टू दि पावार एन माइनस एम जखन एन ग्रेटर दैन एम। आबार ए बी होल एम होले आमरा लिखते पारी ए टू दि पावार एम इंटू बी टू दि पावार एम। आबार ए डिवाइडेड बाई बी होल टू दि पावार एम होले आमरा लिखते पारी ए टू दि पावार एम डिवाइडेड बाई बी टू दि पावार एम। पाँच नम्बर सूत्रते बोलछे ए टू दि पावार एम होल टू दि पावार एन होले आमरा लिखते पारी ए टू दि पावार एम इंटू एन माने ए टू दि पावार एम एन। आबार जदि एनटा एम एर जायगाय हतो आर एमटा बाइरे थाकतो तबुओ आमरा एकई लिखते पारतम ए टू दि पावार एम एन। छ नम्बर सूत्रते बोलछे ए टू दि पावार पी बी टू दि पावार किऊ होल टू दि पावार एन होले आमरा लिखते पारि ए टू दि पावार पी एन इंटू बी टू दि पावार किऊ एन। सात नम्बर सूत्रटा गुरुत्वपूर्ण कवि एवं एटा मने रखते हबे ए टू दि पावार जिरो होले आमरा लिखते पारि वन। एर जायगाय जाई होक ना केन, हजार होक दस होक बा जतई होक, जदि पावर जिरो है तेल डायरेक्ट लिखते परि वन। आबार आठ नम्बर सूत्रते बोलछे ए टू दि पावार माइनस एन होले आमरा लिखब वन बाई ए टू दि पावार एन, अर्थात ये माइनस साइन जखनी थाकबो आमरा वन बाई करे लिखब। न नम्बर सूत्रते बोलछे ए टू दि पावार एम बाई एन होले आमरा लिखते पारि एन रूट अफ ए टू दि पावार एम। आबार आमरा एटाओ लिखते पारि एन रूट अफ ए टू दि पावार एम होले ए टू दि पावार एम बाई एन। तो ये छिलो किछु गुरुत्वपूर्ण सूत्र सूचकेर क्षेत्रे। तो आजकेर चैप्टार आमरा शुरू करछि। तो आजकल भिडियोर जो आमरा गुरुत्वपूर्ण एम सी किऊ बेचे रेखेछी सेगुलोई पढ़ब। तो प्रथम एम सी किऊटा बोलछे फोर टू दि पावार एक्स इक्वाल टू एट टू दि पावार वाई होले एक्स बाई वाई प्लस वन एर मान हबे नीचेर ए चार्टेर मध्ये कोनटा। तो आमादेर जेटा बला आछे सेटा आमरा लिखब एइटा फोर टू दि पावार एक्स इक्वल टू एट टू दि पावार वाई। टू एर स्क्वायर करले फोर है होल टू दि पावार एक्स इक्वल टू टू एर किऊब करले एट। तो आमरा लिखलाम टू एर किऊब होल टू दि पावार वाई। एबार आमरा लिखते पारि टू टू दि पावार टू एक्स इक्वल टू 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 दि पावार थ्री वाई। एबारे सूत्र अनुजाई आमरा एई नीचेर दुदिके समान अर्थात दुदिकेई दुई आछे तो आमरा एई दुई दुई ना लिखे आमरा डायरेक्ट लिखते पारी टू एक्स इक्वल टू थ्री वाई
এবার আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি 2x ডিভাইডেড বাই 3y ইকুয়াল টু 1। এবার প্রশ্নতে যেটা বলেছে x বাই y প্লাস 1 এর মান, তা আমরা ওইভাবেই এটাকে সাজিয়ে নেব x বাই y এর আকারে সাজিয়ে নিচ্ছি। এবারে x বাই y ইকুয়াল টু 3 বাই 2। এবার যেটা প্রশ্ন বলেছে x বাই y প্লাস 1, এটার মান বের করতে হবে, তো আমরা এটা লিখে নিলাম। এবারে x বাই y এর মান আমরা পেয়েছি 3 বাই 2 আর প্লাস 1 দিয়ে দিলাম, তো আমাদের অ্যান্সার বেরোবে 2 একে 2 প্লাস 3 অর্থাৎ 5 বাই 2। তো আমাদের এটাই অ্যান্সার, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি অপশন বি ইজ কারেক্ট। তো 2 নম্বর অঙ্কটা দেখে নেব। বলেছে এ টু দি পাওয়ার এম ইকুয়াল টু বি টু দি পাওয়ার এম, যখন এ নট ইকুয়াল টু বি তখন এই 4টে অপশানের মধ্যে কোনটা রাইট হবে সেটা বলতে হবে। তো আমরা এক্ষুনি দেখলাম যে লেফট হ্যান্ড সাইড অ্যান্ড রাইট হ্যান্ড সাইড দুটোকে ইকুয়াল হতে গেলে এ আর বি এর মানও কিন্তু সমান হতে হবে, কিন্তু এখানে বলেছে এ আর বি সমান নয়। তাহলে এই 3টে মানের মধ্যে এমন একটা কিছু চুজ করতে হবে যাতে দুটো সাইডই সেম হয়। তো এখন এম এর মান 1 যদি লিখি, তাও এ টু দি পাওয়ার 1 ইকুয়াল টু বি টু দি পাওয়ার 1 হবে না। সেরকমই যদি মাইনাস 1ও বসাই এম এর মান, তাহলেও এই দুটো দিক এক হবে না। একমাত্র এম এর মান যদি 0 হয় তাহলেই আমরা দিকটা সেম করতে পারবো। আমরা এক্ষুনি দেখলাম এ টু দি পাওয়ার 0 যদি হয় তাহলে সেটা আমরা লিখতে পারি 1। আবার উল্টো দিকেও যদি আমরা দেখি, রাইট হ্যান্ড সাইডটাও যদি দেখি, বি টু দি পাওয়ার যদি 0 হয় তাহলেও আমরা লিখতে পারি এটা সমান 1। তাহলে এম এর মান এখানে 0 হবে, তবেই লেফট হ্যান্ড সাইড অ্যান্ড রাইট হ্যান্ড সাইড দুটো ইকুয়াল হবে। তো 3 নম্বর অঙ্কতে বলছে যদি এক্স টু দি পাওয়ার রুট এক্স ইকুয়াল টু রুট অফ এক্স টু দি পাওয়ার এক্স হয়, তবে এক্স এর মান হবে এই 4টের মধ্যে কোনটা। তো আমরা প্রথমে অঙ্কটা টুকে নেব, এক্স টু দি পাওয়ার রুট এক্স ইকুয়াল টু রুট অফ এক্স টু দি পাওয়ার এক্স। তো আমরা শুধু এই পোর্শনটাকে লিখতে পারি এক্স টু দি পাওয়ার এক্স তার পাওয়ারে 1/2, কারণ রুট মানে হচ্ছে 1/2 পাওয়ারে, ইকুয়াল টু আমরা লিখতে পারি এক্স টু দি পাওয়ার এক্স বাই 2, কারণ এই রুটটা শুধু এটার জন্য, এইটার জন্য নয়, তো আমরা শুধু লিখব এক্স টু দি পাওয়ার এক্স বাই 2। এবার যেহেতু এই এক্স আর এই এক্স সেম, তো আমরা শুধু এই পোর্শনগুলোকে লিখতে পারি, অর্থাৎ এক্স টু দি পাওয়ার 1/2 ইকুয়াল টু এক্স বাই 2। এবারে এই 2টাকে এই পারে নিয়ে আসলে আমরা লিখতে পারি 2 ইন্টু এক্স টু দি পাওয়ার 1/2 ইকুয়াল টু এক্স। পরের লাইনে আমরা দুদিকে বর্গ করে দেব, তো বর্গ করলে আমাদের থাকবে 4 ইন্টু এক্স, যেহেতু এই 2 আর এই 2 কেটে যাবে,
फोर एक्स इक्वल टू एक्सर स्कोर हो जाए दिकटा। तो हमें ये एक्स और एखने स्कोर केटे दिलाम अर्थात लिखते परि एक्स इक्वल टू फोर। तो हमारा एक्सर मान बेर करे फेललाम अर्थात ऑप्शन सी इज करेक्ट। तो एबार चार नम्बर अंकटा देखे नेब, फोर रूट अफ 81 टू दि पावर माइनस टू एर मान हबे ए नीचेर मध्ये कोनटा। तो आमरा अंकटा प्रथमे लिखछि फोर रूट अफ 81 टू दि पावर माइनस टू। तो एटा समान आमरा लिखते पारी थ्री टू दि पावर फोर, जेहेतु थ्री टू दि पावर फोर मान होच्छे 81 इंटू माइनस टू, एटा एटा के भावे लिखलाम। और फोर रूट अफ 81 टाके आमरा लिखते पारी डिवाइडेड बाई फोर। तो एटा समान आमरा लिखते पारी এই চার চার কেটে দিয়ে থ্রি টু দি পাওয়ার মাইনাস টু। তো এই মাইনাস টু থাকলেই আমরা আগেই বলেছি ওয়ান বাই করে লিখতে, তো ওয়ান বাই থ্রি টু দি পাওয়ার টু অর্থাৎ ওয়ান বাই নাইন। তো আমাদের অপশান বিটা হচ্ছে কারেক্ট। তো পাঁচ নম্বর অঙ্কটা বলছে फोर रूट अफ थ्री रूट अफ टू टू दि पावर टू एर मान हबे ए नीचेर मध्ये कोनटा। तो प्रथमे आमरा अंकटा टुके नेब। तो एई रकम अंकगुलोर क्षेत्रे आमरा भेतर थेके काज करे करे आसबो, अर्थात प्रथमे आमरा लिखे नेब जा आछे ताई फोर रूट अफ टू टू दि पावर टू, किन्तु थ्री रूट अफ आछे बोले डिवाइडेड बाई थ्री लिखब। आबार एटाके आमरा लिखते पारी टू टू दि पावर टू डिवाइडेड बाई थ्री इंटू पावर एते ही आमरा इंटू दिए लिखब। फोर रूट अफ एर माने होच्छे वन बाई फोर। तो एई टू और एई फोर केटे हबे दुई। तो आमरा एटाके लिखते पारी टू टू दि पावर वन बाई सिक्स अर्थात ऑप्शन बी इज करेक्ट। तो छ नम्बर अंकते बोलछे जदि थ्री टू दि पावर एक्स प्लस वन इक्वल टू 27 इंटू थ्री टू दि पावर फोर है तबे एक्सर मान हबे एई नीचेर मध्ये कोनटा। তো আমরা প্রথমে যেটা বলেছে সেটা লিখে নেব, থ্রি টু দি পাওয়ার এক্স প্লাস ওয়ান ইকুয়াল টু 27 ইন্টু থ্রি টু দি পাওয়ার ফোর। এবার এটা থেকে আমরা লিখতে পারি থ্রি টু দি পাওয়ার এক্স প্লাস ওয়ান ইকুয়াল টু, এই 27 এর মানে হচ্ছে থ্রি টু দি পাওয়ার থ্রি ইন্টু থ্রি টু দি পাওয়ার ফোর। পরের লাইনে আমরা লিখতে পারি থ্রি টু দি পাওয়ার এক্স প্লাস ওয়ান ইকুয়াল টু থ্রি টু দি পাওয়ার, যখন এই বেস দুটো যখন সেম হয় তখন এই পাওয়ারগুলোকে আমরা ইন্টুর ক্ষেত্রে যোগ করে দিতে পারি অর্থাৎ থ্রি প্লাস ফোর ইকুয়াল টু থ্রি টু দি পাওয়ার সেভেন। এবার যখন এই দুদিকেরই বেস সেম হয়ে গেল তখন আমরা থ্রি থ্রিকে না লিখে আমরা ডাইরেক্ট লিখতে পারি এক্স প্লাস ওয়ান ইকুয়াল টু সেভেন। তো এক্স ইকুয়াল টু লিখতে পারি সেভেন মাইনাস ওয়ান ইকুয়াল টু সিক্স অর্থাৎ অপশান বি ইজ কারেক্ট। তো সাত নম্বর অঙ্কটা দেখে নেব, যদি টু টু দি পাওয়ার এক্স ইন্টু
3 to the power y into 5 to the power z equal to 2160 होय तबे 3 to the power x into 2 to the power minus y into 5 to the power minus z एर मान होबे ए नीचेर चार्टेर मुद्दे कोंटा खुबी विचित्र अंक बोले मने होच्छे किन्तु किच्छु ना प्रथमे आमरा अंकटा टुके नेब 2 to the power x into 3 to the power y into 5 to the power z equal to 2160 तो ये 2160 के एमुन की कर ले ये 2, 3 और 5 एर आकारे आमरा पे जावो तो এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে প্রথমে আমরা কে 2 দিয়ে নেব 2 1 কে 2 0 2 8 এ 16 0 2 5 এ 10 2 4 এ 8 0 আবার 2 দিয়ে যাচ্ছে 2 2 এ 4 2 7 0 আবার উৎপাদক করব 2 দিয়ে 2 1 কে 2 2 3 এ 6 10 2 5 এ 10 এরপর 5 দিয়ে করব 5 2 এ 10 3 5 5 7 এ 35 এরপরে এটা 3 দিয়ে যাচ্ছে 3 9 27 तीन तीने नौ तो इटा देखे आम्रा बुझते पाच्छी जे इटा इक्वल टू हवा उचित टू टू दी पार फोर जहतु एकाने एक दुई तीन चार चार्टे टू आचे इनटू थ्री टू दी पार थ्री जहतु तीन टे तीन आचे इनटू 5 to the power 1 যেহেতু একটা 5 আছে তো এটাকে আমরা এরকমই লিখে দিলাম 2 to the power x into 3 to the power y into 5 to the power z যেহেতু এই দুদিকেরই বেস গুলো সমান আছে তাহলে আমরা লিখে দিতে পারি x equal to হবে 4 y equal to হবে 3 আর z equal to হবে 1 এবার প্রশ্নতে বলেছে 3 to the power x into 2 to the power minus y into 5 to the power minus z এর মান কত হবে তো এই প্রশ্নটা আমরা লিখে নিচ্ছি 3 to the power x into 2 to the power minus y into 5 to the power minus z equal to लिखते पारी 3 to the power 4 into 2 to the power minus 3 into 5 to the power minus 1 तो हमरा जानी 3 to the power 4 माने होच्छे 81 into 2 to the power minus 3 माने होलो 1 by 8 into 5 to the power minus 1 माने होलो 1 by तो एटा समान हमरा लिखते पारी 81 divided by 8 पाचे 40 तो एटा समान हमरा लिखते पारी 40 दुए 80 बेचे थाकछे 1 তাহলে উপরে লিখব 1 ডিভাইডেড বাই 40 অর্থাৎ 2 পূর্ণ 41 এটাই হলো অ্যানসার অপশন এ হচ্ছে রাইট অ্যানসার 256 হোল টু দি পাওয়ার মাইনাস 4 টু দি পাওয়ার মাইনাস 3 বাই 2 এর মান হবে কোনটা তো প্রথমে অঙ্কটা টুকে নিচ্ছি
256 होल टू दि पावर माइनस 4 तार पावरे 3/2। तो हमरा जानी 256 माने होच्छे 4^4 इनटू लिखबो हमरा माइनस 2^2 तार पावरे माइनस 3/2। तो ए टू और ए टू काटले आमादेर पड़े थाकबे 4^4 इनटू माइनस 2^ माइनस क्यूब। तो एखान थेके आमरा लिखते पारी 4^4 इनटू माइनस 1/8 जेहेतु 2^3 माने होच्छे 8 किन्तु माइनस आछे ताई 1/8। एबारे आमरा लिखते पारी 4^4 इनटू माइनस 1/8। এই 4 আর এই 8 কেটে আমরা লিখতে পারি 2। তো আমরা লিখতে পারি এবারে 4^-1/2। তো এই 4^-1/2 কে আমরা এভাবে লিখতে পারি 2^2 ইনটু মাইনাস 1/2। তো এই 2 আর এই 2 আবারও কেটে দিলাম, তাহলে আমাদের পড়ে থাকছে 2^-1। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি 1/2। তো এটাই আমাদের অ্যানসার, অর্থাৎ অপশন বি হচ্ছে কারেক্ট। তো এবার লাস্ট অঙ্ক, এই অঙ্কটা দেখে নেব। তো বলেছে এই পুরোটার মান এই নিচের গুলোর মধ্যে কোনটা হবে। তো প্রথমে আমরা অঙ্কটা ঢুকে নেব। তো 5 কিউব করলে আমরা জানি 125 হয়। তো 5 কিউব ইনটু মাইনাস 2 ইনটু 16 মানে হচ্ছে 2^4 ইনটু মাইনাস 3/2। এই পুরোটাকে আবার হোল ব্র্যাকেট রেখে 1/6। তো এটা সমান আমরা লিখতে পারি 5^-6 ইনটু 2^ এই 2 আর এই 4 কেটে আমরা এখানে 2 লিখতে পারি, অর্থাৎ 2^-, এখানেও 6, কারণ এখানে -3/2 ছিল, তাই -6 আবারও ব্র্যাকেটে রেখে 1/6। এবারে আমরা লিখব 5^-6 ইনটু এখানে এই পাওয়ারটাকে ভেতরে করে দেব 1/6 -1/6 ইনটু 2^-6 ইনটু -1/6। তো এই 6 আর এই 6 কাটলো, এই 6 আর এই 6 কাটলো, তো আমরা লিখতে পারি 5^1, যেহেতু এখানেও মাইনাস ছিল এখানেও মাইনাস, তো 5^1 ইনটু 2^1, এখানেও -1 আর -1 আছে, তো এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি 5 আর 2 = 10, অর্থাৎ অপশন সি ইজ কারেক্ট। তো সূচকের জন্য বাছাই করা কিছু এমসিকিউ আজকের মতো শেষ হলো। দেখা হবে অন্য ভিডিওতে আরও কিছু এমসিকিউ নিয়ে।
আর ইউটিউবের সাথে আমাকে ফলো করতে পারো ফেসবুক, টুইটার ও ইনস্টাগ্রামেও। আর কোনো রকম প্রবলেমস থাকলে আমার মেল আইডি sumantosahu740@gmail.com জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। এতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে।